হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আমি আইলিন ক্রাফট জোনের আরেকটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ক্রাফট জোন পরিবারের প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব কিছু ফ্রিজ ম্যাগনেট। স্বনামধন্য শ্রী সুকুমার রায়কে চেনে না এমন বাঙালি বোধ করি পৃথিবীতে একটাও নেই। আজ সেই সুকুমার রায়ের সৃষ্ট কিছু বিখ্যাত চরিত্র এবং কিছু কবিতার লাইন এই হচ্ছে আমাদের আজকের ফ্রিজ ম্যাগনেটের বিষয়বস্তু। আমার মতো যারা হাস্যরস পছন্দ করো তারা নিশ্চয়ই সুকুমার রায় পড়েছ, আর যারা সুকুমার রায় পড়েছ তারা আশা করি এতক্ষণে প্রত্যেকটা ফ্রিজ ম্যাগনেটের ক্যারেক্টার চিনতেও পেরেছ। সুকুমার রায় সৃষ্ট চরিত্রগুলোর এমনই মহিমা, একবার যদি তা মগজে প্রবেশ করে তাহলে আর বের হওয়ার কোনো পথ নেই। যেদিন থেকে এই ফ্রিজ ম্যাগনেটগুলো আমরা মার্কেটে নিয়ে এসেছি এবং এক্সিবিশনে সেল করার জন্য রেখেছি, অগন্তি মানুষ নিজের ছোটবেলাকে মনে করতে করতে অতি আগ্রহের সাথে এসব কালেক্ট করে নিয়ে গেছে এবং তারা মতামত প্রকাশ করেছে যে এই সব জিনিস হলো নিতান্তই নস্টালজিক জিনিস। স্বীকার করতে দোষ নেই, আমরাও এই ফ্রিজ ম্যাগনেটগুলো নিতান্ত নস্টালজিক হয়েই বানাই। এই জিনিসগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আমাদের ইমোশনস। যাই হোক, তোমরা তো সবাই জানোই যে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে এবং আমাদের ভিডিও টাইটেলে আমাদের ডিরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। সুতরাং কেউ যদি এই ধরনের জিনিস নিজের জন্য পারচেস করতে চাও অথবা নিজের আপনজনদেরকে গিফট করতে চাও, তাহলে যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। প্রতিদিন আমরা কিছু না কিছু ক্রিয়েটিভ আইডিয়াস নিয়ে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি। সুতরাং এই ধরনের ভিডিওস যদি তোমরা প্রত্যেক দিন পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও এলেই তোমাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আপনজনদের সাথে শেয়ার করবে এবং তোমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব খুব আনন্দে থেকো।